আসসালামাইকুম ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও। আশা করি আমার আগের দুটি ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। এই নিয়ে আমি থার্ড ভিডিও নিয়ে এসেছি। আজকের আমার ভিডিও জুট ফ্যাব্রিক দিয়ে ওয়াল হ্যাঙ্গিং বার্ডনেস বানিয়ে দেখাবো। সো লেটস গো। বার্ডনেস বানানোর জন্য ফার্স্টে আমাদের জুট ফ্যাব্রিক লাগবে, তারপর দুটি ফ্যাব্রিক কালার লাগবে, ফ্যাব্রিক গ্লু লাগবে, গ্লুগান লাগবে, কেচি লাগবে, শক্ত কাগজ লাগবে, লেস লাগবে আর জুট রোপ লাগবে। আমি কাগজটাকে লম্বা 11 ইঞ্চি আর চওড়া 4 ইঞ্চি কেটে নিয়েছি। এরপরে জুট ফ্যাব্রিকটাকে সমানভাবে কেটে নিতে হবে। এবার আমরা জুট ফ্যাব্রিকটাকে গ্লুগানের সাহায্যে কাগজের সাথে অ্যাটাচ করে নিব। এবার আমরা পুরো জুট ফ্যাব্রিকটাকে কাগজের মধ্যে লাগিয়ে নেব। আমরা জুট ফ্যাব্রিকটাকে কাগজের সাথে লাগিয়ে বার্ডনেসের দরজাটা কেটে নিয়েছি। আমরা এটাকে রাউন্ড করে লাগিয়ে নেব গ্লুগানের সাহায্যে। আমরা এটাকে রাউন্ড করে লাগিয়ে নেওয়ার পর কার্ডবোর্ডের সাহায্যে এটার নিচে লাগিয়ে নিব। গ্লুগান লাগিয়ে কার্ডবোর্ডের উপরে রেখে এটা কার্ডবোর্ডটাকে আমরা গোল করে কেটে নিব। নেস্টার ছাদ বানানোর জন্য 1 ইঞ্চি বড় করে একটি কাগজ কেটে নিব। এবার আমরা এটাকে ত্রিভুজ আকারে ভাঁজ করব। ভাঁজ করে এক পাশ কেটে নিব। এই গোলটা থেকে একটু বড় করে আমরা জুট ফ্যাব্রিকটাকেও কেটে নিব। গ্লু ফ্যাব্রিকের সাহায্যে কাগজটাকে জুট ফ্যাব্রিকের সাথে লাগিয়ে দিব। এটাকে কোন আকৃতি ছাদ বানানোর জন্য আমরা এটা কেচি দিয়ে কেটে গ্লুগান দিয়ে লাগিয়ে নিব। এই বার্ডনেসটা হ্যাং করার জন্য এটার ভেতর থেকে একটা জুট রোপ লাগিয়ে নিব গ্লুগানের সাহায্যে। তারপর আমরা গ্লুগানের সাহায্যে ছাদটাকে ঘরের সাথে লাগিয়ে নিব। আমরা নেস্টের দরজাটা ডেকোরেট করার জন্য কিছু লেস দরজার চারপাশে লাগিয়ে নিব। আমি এটার দরজার মধ্যে লেস লাগিয়ে নিয়েছি এবং আমি ফ্যাব্রিক কালার দিয়ে এখানে জানালা করে নিয়েছি। আমার কাছে আমি ব্লু কালার ফ্যাব্রিক কালার ইউজ করেছি, আর আপনারা চাইলে যে কোনো কালার ফ্যাব্রিক ইউজ করতে পারবেন। আর এটাকে আমি জুট রোপ দিয়ে রাউন্ড করে লাগিয়ে দিয়েছি। আমি এ পাশে আরেকটা জানালা করব।
আমি এটার মধ্যে গ্লুগানের সাহায্যে জিউট রপটি রাউন্ড করে লাগিয়ে নিব। আমার জানলা করা শেষ। আর এটার ছাদের উপরে আমি কিছু ডট দিয়ে নিব। আমার জুট ফ্যাব্রিক বার্ডনেসটা বানানো শেষ। আপনারা চাইলে এভাবে বসিয়েও রাখতে পারেন, কিংবা এভাবে ঝুলিয়েও রাখতে পারেন। আমার আজকের ভিডিওটি এতটুকুই ছিল। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে আমার ভিডিওতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।